কবিতা জাত বেজাত, কবি নান্নু পারভেজ। গলির মোড়ে দাঁড়িয়ে থাকা ঝাঁকড়া চুলের ছেলেটি তোমাকে শুভেচ্ছা দিচ্ছে। ছন্দ হারানো জীবনের শুভেচ্ছাটা নাও, বুক পেতে অন্তত একটু সহানুভূতি দাও। তর্জনী তুলে যে ছেলেটি তোমাকে দিয়েছিল একটু ভালোবাসা, সহানুভূতি এবং বসবাসের একটি মানচিত্র, সেই ছেলেটি তোমার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছে অনর্গল তোমাকে। ধর্ষিত করে নিয়ে যাচ্ছে বেজাতেরা, তোমার রক্তে কেন আঙিনা ভুল লুণ্ঠিত? পবিত্রতার আকড় ভেদ করে পরিবেশের ছিন্ন বিচ্ছিন্নতা লণ্ডভণ্ড স্বদেশের মাটি। আছড়ে পড়ছে প্রলয়ঙ্করী সুনামির ঢেউ। জাতের নামে খেলছে বজ্জাতেরা, রক্তে কি লাগে না আগুন? কেন নিষ্প্রভ তোমার চোখের দৃষ্টি? তুমি চেয়ে দেখো স্তব্ধ বিবেক, বিকৃত পরিবেশ। সেভাবে বিকিরণ করে না সূর্যের আলো। এই ভ্রষ্টতা দেখে থেমে গেছে সমুদ্রের ঢেউ, নিভে গেছে জোনাকির আলো। অন্ধকারে হাতড়িয়ে খুঁজছে শুদ্ধতার প্রতীক। নীরবে কাঁদছে তোমার স্বজন, তারপরেও তুমি নিশ্চুপ কেন? ধ্বংসের দ্বার প্রান্তে নগ্ন উৎসবে মেতেছে বেজাতেরা, ওদের থামাতে হবে। তুমি কি উদ্ধারে জেগে উঠবে না? রক্তের সাথে যারা করেছে বেঈমানি শুরু থেকে শেষ পর্যন্ত বেজাতেরা তাই করবে। হে যুবক, তুমি জেগে ওঠো, চেনাও তোমার জাত কি। শুভঙ্করের ফাঁকির ভেতর হতে উঠে এসে ফিরে তাকাও, দেখো গলির ধারের ওই ছেলেটি কি বলছে। তুমিও বলো তার মতো করে, এ দেশ আমার, এর পবিত্রতা রক্ষার দায়িত্ব আমাদের সকলের।